বন্ধুরা এই ছেলেটা ইউটিউবে একটা ভিডিও দেখতেছিল যে এই লোকটার মোবাইলের মধ্যে ইয়ারব্যাগ লাগানো থাকায় এই জন্য তার মোবাইলটি নিচে পড়ে গিয়েও কিছুই হয় না, কিন্তু এই ছেলেটা এটা কোনোভাবেই বিশ্বাস করে না। এই জন্য সে মার্কেট থেকে একটি ইয়ারব্যাগ কিনে নিয়ে আসে, তারপরে এই ইয়ারব্যাগটি তার মোবাইলের মধ্যে ভালো করে লাগিয়ে দেয়। লাস্টে যা হলো সেটি দেখার আগে যদি তুমি এই ছবিটাকে সুন্দর মনে করো তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, কমেন্টে অবশ্যই আল্লাহর এই সুন্দর নামটি লিখে যাবে। লাস্টে যখন এই ছেলেটা তার মোবাইলটিকে অনেক উঁচু থেকে ফেলে দেয়, তারপরে সত্যি সত্যি এই ইয়ারব্যাগটি কাজ করে আর তার মোবাইলটির কিছুই হয় না।